আরেকটিবার স্বাগত। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা শহরে যারা মুগ ডাল খান, হ্যাঁ, যে হলুদ যে মুগ ডালটা হয়, সেই মুগ ডালটা কিভাবে চাষ হয় আর পুরো লাইভ দেখাবো গাছে কেমন হয়। এটা দেখতে পাচ্ছেন, এটা পেকে গেছে। এগুলো ফুল সহ কাঁচা, এগুলো পেকে গেছে। সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন। আপনি যতটা দেখতে পাবেন পুরোটাই চাষ হয়েছে সেই মুগ ডাল, মুগ কড়াই যেটাকে বলে। এই কড়াই থেকেই এটাকে অনেক কষ্ট করে এর মধ্যে দিকে কড়াই বার করা হয়, তারপরে সেটা মেশিনে দিয়ে ভেঙে ডাল তৈরি হয়।